আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান। ফ্রোজেন রুটি এটা কিন্তু নর্মাল ফ্রিজে আপনি এভাবে ৭ দিন রাখতে পারবেন। যখন আমি রুটিটা বানিয়েছি হালকা এই পাশ ওই পাশ করে ভেজে মানে জাস্ট আপনারা দেখছেন যেরকম ঠিক ওই রকমই কিন্তু করে আমি রেখেছি। মানে তাওয়ায় দিয়ে এই পাশ ওই পাশ করে রেখেছি। তারপর ফ্যানের বাতাসে টোটালি ঠান্ডা করে একটা এয়ারটাইট বক্সে নিচে পলি আর উপরে পলি দিয়ে ঢেকে একদম বক্সটাকে টাইট করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। এভাবে করে প্রতিদিন আপনি যখন তখন নামিয়ে হুবহু ইনস্ট্যান্ট যে রুটির স্বাদটা আমরা পাই মানে তৎক্ষণাৎ বানিয়ে যেরকম আর কি ভাজার পরে লুকটা আসে এরকম কিন্তু নর্মাল ফ্রিজে ফ্রোজেন রুটিটা হুবহু এরকমই আসে। দেখেন আমি ভাজতেছি, হুবহু একই স্বাদ একই মনে হবে, একদম টাটকা, এটা কোনো ফ্রোজেন রুটি না। এর জন্য আমি ডিটেলস একটু ভেজে দেখাচ্ছি একটু সময় নিয়ে। দেখেন ঠিক এভাবে করে কিন্তু আপনারা বক্সে করে ৭ দিন রাখতে পারবেন একটু নর্মাল ভেজে। তারপর এরকম নামিয়ে যখন তখন ভেজে খেয়ে ফেলতে পারবেন। এরকম সহজ সহজ নতুন নতুন ভিডিও পেতে হলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।